কোনো কিছু আসছে না, না ওই আছে তো জানোরা বলতো ই করে নেবেন না, বলতো এখানে মনে হয় সমস্যা হয়েছে, এখানে বিভিন্ন জায়গায় আছে আর কি এরকম এমনি দেখা যাচ্ছে এখান থেকে যে ওই যে ওইটা খুলে হয়েছে কিছু সমস্যা বন্ধ হয়েছে। এখানে আঙ্কেল আবার ইয়ে করছে, মাথা ফাটাইছে, আপনি আবার মাথা ফাটাইছেন না রং করে দিলে ভালো লাগতো। ভিতরগুলো রং করে দাও, বাইরেটা থাক। আগে এদিকে এস্টিমেট করেন কত হয়েছে, তখন রঙেরটা পরে আসবে যদি কুলায়। আগে মেন জিনিস হয়েছে সম্ভব হয় তখন করে দিই। এখানে টানো, ওখানে টানো, মনে হচ্ছে এটা কেন দেখছেন
কয়েল গেছে। একটা কয়েল তো না, এখানেও তো একটা গ্যাস ফ্যান, এটা তো গ্যাস ফ্যান, এখানেও কি হয়ে গেছে দেখছেন? প্রবলেম হয়ে গেছে। হ্যাঁ, এটা প্রবলেম। এটা ফিনিশিং থাকবে না? হ্যাঁ, এইরকম থাকবে, এটা ঠিক আছে। ওটা মনে থাকবে। হ্যাঁ, এটা ঠিক আছে, এটা করা লাগবে, দুইটা কয়েল করা লাগবে। এটা কল গেছে। আর কিছু করার হুম। এলটিতে ইউজ করা যায়, এলটি হলে কিন্তু এলটি কয়েল করলেও অনেকই লাগে, যেখানে কালো কালো লাগতেছে। এইটা পুরাটাই নষ্ট, আর এগুলো দেখা যাচ্ছে এটা ই হয়ে ভিতরের থেকে হয়ে গেছে। শর্ট সার্কিট হয়েছে, বুঝছেন? এলটি সাইডে মনে হয় শর্ট সার্কিট হয়েছে। আর লাগবে না, থাকছে এইটা, ওইটা ঠিক আছে। পুড়ে গেছে স্যার। হ্যাঁ, কোথায় না পুড়ছে তো বিভিন্ন জায়গায়। একেবারে গেছে। কাজের থেকে না মানে এইটা সম্পূর্ণ শেষ, এটাও এটা করতে হবে। আর ওইটা ঠিক আছে। ওইটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা কিছু হাত দেওয়া লাগবে। এই দুইটা কয়েল লাগবে। আর এই যে পুড়ে গেলে কয়েল তৈরি করার পর মেকিং চার্জ লাগবে, মাল লাগবে, মাল তামা লাগবে না, বোট টোট লাগবে, বোট টোট লাগবে। এটা তামা লাগবে না, এটা তো গেছে। ওটা তামা ইউজ করা যাবে না, ওটা তো ইউজ করা যাবে না। ওগুলো করা যাবে না। তবে একটা জিনিস হলো এলটি কয়েলগুলো সব দেখতে হবে, বুঝছেন? পানি দিয়ে দেখতে হবে, এলটি কয়েল দেখতে হবে। স্টিক কয়েল খোলার পরে এলটি দেখতে হবে। আপনারা এই এলটি কয়েল এগুলো খুঁজছেন নাকি? না না, এটা তো গেমে তো আমরা রাখবো। ওইটা তো টিকবে না। আমরা ই করে দেবো, কয়েল লাগলে করে দেবো। ওইটাও টিকবে না। হ্যাঁ, ওইটা তো টিকবে না। না এখানে কি হয়েছে দেখ, দুইটা কয়েল, এটা এটা এটাতে এটা অল্প একটু তো তার এটা এখানে উঠাইতে কিরম হয়েছে নাকি জিনিস? না লাগাই বেশি তো লাগার কথা যখন না। বাইরে এসে যেমন দেখা যায় মানে ঢুকানোর সময় এটা এরকম বাইরে শুনতে পাই। ঢোকানোর সময় হলে তো এতদিন তো থাকার কথা না। এটা এটা কেবল মনে হচ্ছে। পরে খাওয়া আমরা সাইকেল খাবো না, আগে বাচ্চা ছেলের মতো বিহেভ করে এই দেখতে উঠাইতে এটা মনে হচ্ছে যে বুদ্ধি করে কাজ করতে হবে, এগুলো তো আন্দাজে। ঠিক আছে, এখন এই দুইটা এই যে এইটাতে ফুল লাগবে, আর এখানে আবার তৈরি করতে হবে, কয়েল করতে হবে। কয়েল একটা দুইটা তিনটা কয়েলই তৈরি করা লাগবে, তার এটা আর এটার চাল লাগবে, এটার চাল লাগবে ফুল।